এইবার নিছি টোটাল 4টা বাচ্চা, কি করে। বড় বাচ্চাটাকে দেখেন সুন্দর গোসল করতেছে কিন্তু, বাহ সুন্দর। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হৃদয় এন্ড ওয়েলকাম ব্যাক টু নিউ ভিডিও। মিনিজের আরও একটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ছোট ছোট আপডেট নিয়ে আজকের ভিডিওটা। কিছু জিনিস আছে আপনাদের ডিটেলে বলবো। কিন্তু আমাদের এদিকে 2-3 দিন যাবত অনেক বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টি লাগাতার আছে। ভিডিওটা মানে ঠিকঠাক হয়ে করতে পারতেছি না। দুপুরের আগে একটু পানি দিছিলাম আমাদের এই যে ছোট মানে গোসল করার যে কলটাকে গোসল করার যে জায়গাটা আছে, ওইখানে পানি দিছিলাম। অনেক সুন্দরভাবে এনজয় করে ওরা গোসল করছে, সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। কলটাকের মেলটা মনে আছে আপনাদের? আর এই দেখেন হোয়াইট কলটাকগুলা কত সুন্দর করে গোসল করতেছে। অনেকদিন পরে আজকে আপনাদের সাথে এইভাবে ভিডিও করতেছি, মানে অনেকদিন পরে আর কি এইভাবে আমি পরিষ্কার করলাম, কাজ করলাম মিনিজুতে আজকে। তো দেখেন কত ফ্রেন্ডলি এরা, আমি অনেক কাছ থেকে এদের ভিডিও করতেছি, কোনো সমস্যা হচ্ছে না। ওই দেখেন ওই যে স্ট্যান্ডার্ড কালারটা আমাদের, এটা কিন্তু ডিম পাড়ার মতো উপযুক্ত হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর কিন্তু সাইজ, ডাকটা দেখছেন অনেকটা ওই রকম, কত সুন্দরভাবে গোসল করতেছে। মেলটারে দেখেন পানিতে নামতেছে না কিন্তু। আর এই স্ট্যান্ডার্ড ফিমেলটা অস্থির, এর কালারটা কিন্তু আবার চলে আসছে, দেখতেছেন। এইরকম কালার কিন্তু আর কোথাও আপনারা দেখবেন না। বেসিক্যালি আমাদের কাছে স্পেসিফিক 2 কালার আছে, বাদ বাকি আপনারা যত ইউটিউবার আছে তাদের দেখবেন তারা কিন্তু হোয়াইট আর ব্ল্যাক, মানে এই 2টা কালার কলটাক বেশি আনছে। বাট এইরকম স্ট্যান্ডার্ড কালার, মানে এইরকম রেয়ার কালার কিন্তু কেউ দেখাইতে পারবে না। এইটা তারপর এইটা, এই 2টা কিন্তু আমাদের কাছে মানে স্পেশাল বলা চলে আর কি। এইগুলা রেয়ার একদম, কারো কাছেই নেই। দেখেন ইনি এখনো গোসল করতেছে, ওঠাউঠির নাম নেই। আমি এই পানিতে আবার আমার চিনাসের যে বেবিগুলো আছে, হ্যাঁ ওই বেবিগুলার একটু এনে দিব, দেখি কীরকম রিয়াকশন আর কি, ওদের রিয়াকশনটা কীরকম সেটা আর কি দেখব, দেখি কি করে। আমি একটা বাচ্চা নিয়ে আসছি। এইবার নিছি টোটাল 4টা বাচ্চা, কি করে। বড় বাচ্চাটাকে দেখেন সুন্দর গোসল করতেছে কিন্তু, বাহ সুন্দর। খলডাক চিনা সব একসাথে গোসল করতেছে, অনেক সুন্দর। তো আমি যে বলি যে কলটাকে সাইজ ছোট, দেখতে পাচ্ছেন তো বাচ্চাগুলার সাইজের সাইজ। এটা তুলতে হবে, বেশি ভিজলে ভেজাল। আরেকটা বড় বাচ্চা আনছি, কি পালাস না ভাই, পানি সহ্যই করতে পারে না। তো যাই হোক, মানে আমি ওইটা আর কি দেখাইছিলাম, দুপুরবেলা ভিডিও করছিলাম তো ওই ক্লিপসটা লাগাই দিছিলাম। আর এখন আর কি আমি দেখাইতেছি আমাদের মিনিজুর একমাত্র জ্যাকোবিনের বেবি, যেটা আমরা মিনিজু থেকে পাইছি, সেইটা আর কি দেখাবো আপনাদের। অনেক বড় হয়ে গেছে বেবিটা, মনে হইতেছে দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে, একদিনে। এই দেখেন, দেখছেন কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে বেবিটার চেহারা। কত সুন্দর পোজ দিচ্ছে জানেন, 2টা ছবি তুলে নিই। এদিকে সব জায়গা দিয়ে পানি পড়ে, রিপেয়ার করতে হবে আমাদের। অনেক বড় হয়ে গেছে বেবিটা, দেখেন এই বেবি আর এই বেবি, এরাও বেবি ছিল বাট এখন এরা বড় হয়ে গেছে। দেখেন আমরা যে প্রথম মানে আর কি প্রথমের দিকে যে ভিডিওগুলো দেখছিলেন আপনারা প্রথমের দিকে যারা ভিডিওগুলো দেখছিলেন তারা বলতে পারেন যে জ্যাকোবিনের ওই 2টা বেবি কিন্তু আমরা সেম ওর সাইজ আনছিলাম, একদম ওই যে ওর সাইজ আনছিলাম। আর এখন দেখছেন কত বড় হয়ে গেছে, এখন ওই যে বড় ওদের বাবা মার সমান হয়ে গেছে। তো আমাদের এই যাত্রা ধীরে ধীরে আরো বড় হবে। আমরা মাত্র একটা বেবি পাইছি জ্যাকোবিনের, বিদেশি কবুতরের। তো
মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। দেখা যাক আর কয়টা বেবি পাই আমরা জ্যাকুবিন বা বিউটোমা থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ফেসবুক থেকে হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে ভিডিও।